हेलो स्टूडेंट्स, चले आज के दस प्रश्न नहीं लघारिथम अंक चल जेहेतु पेज 287 कोषे देखिए एकुश उल्टो दिखे बोल दस प्रश्न माझे आज के छवि नाले जोक्स किचु रेखे देखा जा प्रश्न जो लक्ष्य करो लग निदान एट आछे किन्तु लग एखे टू आछे लग थ्री आछे फोर टू दि पावर एक्स आछे प्लस 17 इज इक्वल टू 1/3 आछे ताहले एटार जोन्नो खूब सहज अंक एकदम साधारण निजे गोटा शेष करते पारबे एकटा शुधु फर्मुला दरकार एटार जोन्नो फर्मुला तोमादेर मने कराई आमि सेटा होच्छे लग मना करे ए आछे आर एखाने 5 आछे आर एखाने 2 आछे सपोज ताहले तुमि डायरेक्ट कि लिखते पारो एई चेहराटा जदि थाके एर पर एटा होये जाय समान 5 बस एइटुकुटा ख्याल करो एर उपरे भित्ति करे पुरो चैप्टर माने पुरो प्रश्नटा आछे आर कि आमि आबार बोलि लग निदान ए आछे बेसमेंटे 5 आछे इज इक्वल टू 2 आछे एर निदान सापेक्षे 5 लग है 2 एइटा थाकले फर्मूला कि है एर पावर एटा हो जाए निदान पावर एटा हो जाए और समान बेसटा चले आसे एइटुकुटा माथाय रखो एइटा थाकले एइटा है एबारे एइटा तुमि लक्ष्य करो आर देखो लग निदान आछे 8 आर एइटा हलो सामनेर बेसमेंटटा पुरो ब्रेकेटटा और समान 1/3 ताहले जदि एटा करा हय एटाके जदि आमरा निदान पावर एटा हय और समान बेसटा हय ताहले तुमि एखाने कि लिखबे निश्चयई एर पावर एइटा और समान बेस एइटा ठीक आछे ताहले आमि ओइटाई लिखछि एतई लग एइटार पावर एटा तो आमि एकटा कथा बोले नि एकटु से क्षेत्र में कि हबे एर पावर जदि एटा हय मना करो एर पावर एटा ठीक आछे समान ल बेसमेंट तार माने तुम्हारे एखान थेके एतो पर्यन्त लग टू लग थ्री फोर टू दि पावर एक्स प्लस 17 देखे ना तो तृतीय बंधन दिलाम ना आमी आबा बोलेछि कि करलाम आमी जदि एरकम थाके ताहले तुमि एरकम लिखते पारो चेंजेसटा कि एर पावर एटा हो जाए लक्ष्य करो एर पावर एटा हो गेल ठीक आछे आर समान बेसटा लिखते हय एखानेओ बेस कोनटा बटे लग एट बेस एइखान थेके एतो पर्यन्त पुरोटा बेस बटे आर देखो पुरोटा लिखेछि आशा करि बुझते पेरेछो एर ओ एर उपर निर्भर करे गोटा अंकटाई हबे एरकम भाबे गोटाटा हबे एबार तुमि कि करबे तो नियमे बोले कि जे ये जे राशिटा मना करो ये एदिके ना लिखो ओदिके लिखो कारण आमादेर एक्स एदिके आछे आमि ओदिके चेंज करि आमि लिखतेई पारि फाइलटा तुमि एदिके ना लिखे एदिके लिखतेई पारो सेइरकम आमि ताहले एक काज करछि एतटा निश्चय बुझेछो जे लेखार समय एइटा एदिके ना लिखे आमि सुविधा अनुयायी एदिके लिखलाम ठीक आछे लिखते पारि आमि एटाके एदिके लिखो ताहले दुबार करे आर घोराते हबे ना एरपर एटाके एकटु सल्व करि लग टू लग थ्री 17 8 मान कत दर किर किऊ मान 8 है ताते किऊ किऊटा केटे गेल देखे ना एते लग टू लग थ्री देखो कत सुंदर भाव अंक शेष हो जाए दुई टुकुटा के क्लियर कर लाकी देखो जमन आमने लिखे गेसी टुकड़ा क्लियर कर ल्लियर करार पर आम वो फर्मुला चले आर हमें लक्ष्य करग ये बेसमेंट आज टू और ये हलो बेस सरि लग निदान आज टू बेसमेंट एट समान टू तेल आबार एरक एर पावर एट हो जाए समान एटा एटा ना
এইটা, বুঝতে পারছো তো? তাহলে এর পাওয়ার এইটা হয়ে যাবে, টু এর পাওয়ার টু হয়ে যাবে, দেখে না ঠিক করে, নিশ্চয়ই টু এর পাওয়ার টু হয়ে যাবে, আর সমান এইটা চলে আসবে লগ থ্রি, দেখে না, এটা তো আর হবে না, এর পাওয়ার এইটা হয়ে গেল সমান এর, এই লগের আগে যে বেসটা আছে এইটা, আর দেখো লগের লগ টু এর আগের যে বেসটা এটাই বড়, এটা ঠিক আছে না, এর পাওয়ার এটা সমান এটা, এর পাওয়ার এটা সমান এটা, এরপর এটা এদিকে লিখবো না, টু স্কোয়ার, এতএব লগ থ্রি দুগুণ এটা হলো চার। তাহলে আরেকবার, এর পাওয়ার এটা সমান এটা, দেখে নাও, তাহলে আবার এর পাওয়ার এটা সমান এটা, ঠিক আছে, কিন্তু এদিকে না লিখে ওদিকে লিখে নি, ঠিক আছে না? এরপর বাকি শর্টটা আছে স্যার, ফোর টু দি পাওয়ার এক্স, প্লাস ১৭, থ্রি টু দি পাওয়ার ৪, একটা দুটা তিনটা চারটা, তিন তিন কেনা তিনের ২৭, তিন ২৭ ৮১, থ্রি টু দি পাওয়ার ৪ ৮১ হয়ে গেল। এবারে ট্রান্সফার করো, এখানে করে নিই, ফোর টু দি পাওয়ার এক্স সমান ৮১ মাইনাস প্লাস ১৭ ট্রান্সফার হলো মাইনাস ১৭, ঠিক আছে, ফোর টু দি পাওয়ার এক্স এটা তো ট্রান্সফার করলাম। এরপর বিয়োগ করো চার ৬, ঠিক আছে, এরপর বিয়োগ করার পর তুমি সূচকর অঙ্ক খেয়াল করো, তুমি ইন্ডিসেস করেছো, এখানে যে বেস হবে এখানেও সেই বেস করো, তাহলে এখানে যদি বেস ৪ আছে এখানেও ৪ করো, ৬৪, ২ ৩২, ২ ১৬, ২ ৮, ২ ৪, ২ ২, বেসে আমি কত রাখবো ৪ রাখবো, তাহলে পাওয়ার কত হবে, দুগুণে ৪, দুগুণে ৪, দুগুণে ৪, ৪ কটা, ৩টা, ঠিক আছে, তাহলে এটা যখন পাওয়ার, এটা যখন বেসে ৪ আছে এরও বেশ চার করতে হবে, আর পাওয়ার কত হলো চার তিনটা, এতই বেশ মিলে গেলে পাওয়ার মিলে যায়, পাওয়ার মিলে গেলে বেশ মিলে যায়, চার চার মিলে যাবে, এতই বেশ সমান হলো ৩, এটা সমাধান করেছিল, উত্তর হয়ে গেল, ঠিক আছে, আশা করি ক্লিয়ার আছে। আমি একটু বলে নিই আরেকবার, যদি কারো অসুবিধা না থাকে সে পেরিয়ে যাও, যার অসুবিধা আছে একটু আমি দেখিয়ে দিই। প্রথমত প্রশ্নটাকে এই জায়গাটা বুঝতে হবে, যদি লগ নিদানের বেস ৫ সমান ২ হয়, এ সাপেক্ষে এর নিদান সাপেক্ষে ৫ এর লগারিদম যদি ২ হয়, তাহলে আমার ফর্মুলাই বটে, এর পাওয়ার এটা সমান বেসমেন্টটা, লিখতে পারি এখানেও তাই, এই হলো লগের পাওয়ার ৮, আর এই হলো তার বেসমেন্ট সমান ১/৩, তাহলে আমি লিখতেই পারি এই বেসমেন্টটা সমান এর পাওয়ার এটা, তারপর ৮ মানে ২ এর কিউব, ৩ ৩ কেটে গেল ২ রইল, আবার লগ ২ বেসমেন্ট এইটা, এর পাওয়ার এটা সমান এইটা, ঠিক আছে, আবার এটা রয়ে গেল দুগুণে ৪, এইটা ৩, এইটা এর পাওয়ার এটা আর সমান এটা, এরপর ৩-এর ৮১, ১৭-কে ট্রান্সফার করলাম, বিয়োগ করলাম, এবার এদিকে যে বেস থাকলো এদিকেও তাই করে দিলাম, আর বেস বেস কেটে গেল, পাওয়ারটা রয়ে গেল সমান ৩, কেমন সহজ অঙ্ক বটে নিশ্চয়ই। চলে আসছে পরের প্রশ্ন, চলে আসছে আমরা ১০-এর বি এর প্রশ্ন, ১০-এর বিতে বিতে কি বলছে দেখো, নিদান ৮, এক্স এর লগ, এদিকে নিদানকে ৪ দিয়েছে, নিদানকে ২ দিয়েছে, আর ওদিকে ১১ আছে, এবং তোমাকে সমাধান করতে বলছে, দ্যাট মিন্স এক্স এর মান বার করতে বলেছে, তো
এটার আগের চেহারা নিশ্চয়ই তুমি বুঝতেই পারছো, কারণ ওই চেহারা নেই যে লগ বলে একটা বেস দেওয়া আছে এবং সমান কিছু মান দেওয়া আছে। তো ওইভাবে যদি নাই তো ওইভাবে নিশ্চয়ই নিয়মটাও আমাদের চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে কি করবে, এক্ষেত্রে যেটা আমার জানার দরকার নিয়মটা, যে ফর্মুলাটা, সেটা একটু আমি আগে বলে নিই। এটাও হয়েছে আগে কথাটা, মনে করো যদি লগ ফাইভ নিদান আট থাকে তাহলে তুমি লগ ফাইভ বাই লগ এইট লিখতেই পারো। নিদান আট বেসে পাঁচ থাকে যদি তুমি আলাদা আলাদা করে দিতে পারো, দুটোই বেশ হয়ে যাবে, কিন্তু এটা নিচে চলে আসবে। এটা বাস এইটুকুটা খেয়াল করো, এই অনুযায়ী এটা তাহলে লগ এইট ফাইভ যদি থাকে লগ ফাইভ আর বাই লগ এইট, এটা বাই হয়ে লেখায়। ফর্মুলা তোমাদের হয়েছে প্রথম ভিডিওতে দেখো না এগুলো, তাহলে সেই অনুযায়ী তুমি কী করবে এগুলোকে সব আলাদা আলাদা করে দাও। লগ এক্স বাই লগ এইট, লগ এক্স বাই লগ ফোর, লগ এক্স বাই লগ টু সমান এগারো যেমন আছে থাক। দেখো খুব সুন্দর অঙ্ক, ছোট অঙ্ক, লগ এক্স বাই লগ এইট প্লাস লগ এক্স বাই লগ ফোর প্লাস সমান এগারো, ঠিক আছে। লগ এক্স বাই লগ এইট, লগ এক্স বাই লগ ফোর, লগ এক্স বাই লগ টু, ঠিক আছে। এরপর তুমি যেটার পাওয়ার ভাঙতে পারবে সেটাকে একটু ভেঙে দাও, যেমন এটা যেমন আছে থাক, এইটাকে আটের বদলে টু কিউব নিশ্চয়ই হবে, প্লাস চারের বদলে টু স্কোয়ার নিশ্চয়ই হবে, লগ টু যেমন আছে তার। এরপর আশা করি বুঝতে পেরেছো লাইনটা, কোনো অসুবিধা নেই, শুধু পাওয়ারগুলো ভেঙে নিলাম, আট কে টু এর কিউব, চার কে দুই এর স্কোয়ার, আর অন্য তো কোনো ভাঙবে না, শুধু যেটুকু ভাঙা ছিল ভেঙে নিলে। এবার পাওয়ার তো সামনে চলে আসে, ওটাও আমরা জানি, তাহলে একেও সামনে আনো, একেও সামনে আনো, লগ এক্স বাই থ্রি লগ টু প্লাস লগ এক্স বাই টু লগ টু প্লাস লগ এক্স বাই লগ টু ইজিক্যাল টু ওয়ান ইলেভেন। দেখে নাও, আশা করি ঠিক আছে, তিন সামনে চলে এলো, চলে আসে, দুই সামনে চলে এলো। এরপর তুমি এক কাজ করো, ওপরে তিনটাতে দেখো লগ এক্স মিলে গেছে, তাহলে ওপরে তিনটা থেকে লগ এক্সকে টেনে হিঁচড়ে বার করে দাও, কমন নিয়ে নাও, লগ এক্স লগ এক্স লগ এক্স কমন নিয়ে নিচ্ছি, পড়ে থাকছে ওয়ান বাই থ্রি লগ টু প্লাস ওয়ান বাই টু লগ টু প্লাস ওয়ান বাই লগ টু ইজিক্যাল টু ইলেভেন। তাহলে লগ এক্স লগ লেখ লগ এক্স টেনে বার করে দিলাম, পরে হলো ওয়ান বাই থ্রি লগ টু, ওয়ান বাই এটা আর ওয়ান বাই এটা, তিনটা তো বার করে নিয়েছি, ওয়ান পড়ে থাকলো। এইবারে তুমি এক কাজ করো, নিচের গুলো লসাও করো, দেখে নাও এত পর্যন্ত কোনো অসুবিধা। এরপর আমি নিচের গুলো লসাও করে নেব, লসাও সাধারণভাবে যেমন হয় তেমনি হবে, যেমন লগ এক্স আমি রেখে দিলাম, এরপরে আমি এটাকে লসাও করছি, দেখো লসাগু লসাগু নিয়ম তুমি মনে করে দেখো, সাধারণ ভগ্নাংশে যোগ বিয়োগে কেমন হয়, এই তিনটার লসাগু করব। লসাগু কাকে বলে, একটা জিনিস একবারই হয়, তো পর পর দেখো লসাগুর মন দিয়ে দেখবে, তিন দুই সামনে কত আছে, তিন আছে, দুই আছে, তিন দুগুণে ছয়, আর লগ টু লগ টু লগ টু লসাগু নিয়মে একটা জিনিস একবারই বসে, এ এ এ লসাগু এ হবে, পাঁচ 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 লসাগু পাঁচ হবে, তেমনি লগ টু লগ টু লগ টু লসাগু লগ টুই হবে। আর এখানে সামনে তিন আর দুই আছে, তিন গুণে ছয় হলো, লগ টু লগ টু লগ টু হলো, লসাগু সিক্স লগ টু হলো। এরপর ওপর অংশে কী করবে, ওপর অংশের জন্য আসা যাক, ওপর অংশে কী হবে, এর সঙ্গে এর নামতা করো, বাড়তি যেটা সেটা ওপরের সঙ্গে গুণ হয়ে বসে, এটা স্বাভাবিক নিয়ম। তাহলে লগ টু মিলে গেছে, আর এখানে তিন আছে, এখানে ছয় আছে, কত গুণ হবে, তিন দুগুণে
छय ताले लग टू मिले गेछे तीन दुगुणे छय दुइयेर संगे ऊपर गुण दुई एक दुई प्लस तारपर एकटा लग टू मिले गेछे दुई आर छय बाड़ती कत आछे तीन दुई कतई छय हबे दुई तीन छय तीन एक तीन प्लस तारपर एकटा लग टू मिले गेछे एबार कत गुण हबे এখান থেকে এটা কত গুণ করলে পাবে ছয় গুণ করলে পাবে আর এখানে কিছু আমার তো মান আছে ছয় এককে ছয় ছয় এককে ছয় ঠিক আছে সমান ইলেভেন তাহলে আমি আরেকবার বলে নিই জায়গাটা প্রথম থেকে বলে নিই মুছে দেবো এই জায়গাটা আমরা হয়তো লগ প্রথমে লগ এক্স বাই লগ এইট লগ ফোর বাই লগ আলাদা আলাদা করে দিলাম ওই নিয়ম অনুযায়ী এরপর আটের পাওয়ারকে ভাঙলাম টু কিউ সামনে দিকে নিয়ে এলাম ঠিক আছে এইবার উপর থেকে লগ এক্স টেনে বার করে দিলাম কমন ওয়ান বাই এটা ওয়ান বাই এটা ওয়ান বাই এটা তারপর লসাগু একবার বলে নিই থ্রি তিন দুগুণে ছয় লগ টু লগ টু লগ টু লগ টু এ হবে লসাগু এবার উপরের সঙ্গে নামতাম এর সঙ্গে তিন দুগুণে ছয় দুই একে দুই আর লগ টু তো রয়ে গেল তারপরটা লগ টু মিলে গেছে দুই তিনে ছয় তিন একে তিন প্লাস লগ টু মিলে গেছে এখানে কিছু না মানে এক আছে আর এখানে ছয় আছে ছয় একে ছয় ছয় একে ছয় আশা করি ঠিক আছে ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি সমান হয়ে গেল এরপর ওপর অংশটা আমি মুছে দিচ্ছি বা না মুছলেও চলবে আমি তাহলে এইদিকে করে নিচ্ছি এরপর শুনে আসছি লগ এক্স ইন্টু ছয় তিন নয় দশ এগারো এগারো বাই সিক্স এগারো দেখে নাও লগ এক্স এগারো বাই সিক্স লগ টু সমান এগারো এরপর এরপর কি করবে এগারো এগারো কেটে যেতে পারে এগারো এগারো কেটে গেল তাহলে লগ এক্স বাই ওয়ান তাই থাকবে তো এগারো এগারো বাদ চলে গেল ওদিকে ওয়ান আছে উপরে আছে লগ এক্স তাহলে উপরে লগ এক্স আর নিচে সিক্স লগ টু বটে নিচে সিক্স লগ টু আর সমান দিয়ে কিছু না মানে ওয়ান কেটে গেছে এগারো এগারো এরপর একটা ক্রস মাল্টিপ্লিকেশন করে নিচ্ছি ক্রস মাল্টিপ্লিকেশন যদি করে নাও আচ্ছা তার আগে একটা কথা ঠিক আছে আমার লগ ক্রস মাল্টিপ্লিকেশন করে নিলাম আগে লগ এক্স একে লগ এক্স আর এটার সঙ্গে এটা এরপর লগ এক্স সমান পাওয়ারটা এটা কোথায় চলে যাবে পাওয়ারে টু টু দি পাওয়ার সিক্স দেখে নাও ছয়টা উপরে উঠে যাবে তাহলে টু এর পাওয়ার চলে গেল ছয় কেন পাওয়ারটা তো সামনে আসে সামনেটা পাওয়ারে চলে যায় এবারে লগ দুদিকে হয়ে গেছে কেটে দাও লগ বাদ চলে গেল এত এক সমান টু টু দি পাওয়ার সিক্স এত এক সমান দুই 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 দুনে চার চার দুনে আট এনে ষোলো ষোলো বত্রিশ বত্রিশ দুগুণে চুয়াষট্টি এক্সের মান সিক্সটি ফোর বাস ওইটাই প্রশ্ন ছিল এক্সের মান বার করে হয়ে গেল ইজিলি আমি এই জায়গা থেকে আরেকবার বলিনি কথাটা তাহলে এতটা পর্যন্ত আমরা লগ এক্স এগারো বাই এটা সমান এটা পেয়েছিলাম এইবারে এগারো এগারো কেটে গেল তাহলে উপরে লগ এক্স রইলো আর নিচে সিক্স লগ টু রইলো ওইদিকে ওয়ান রইলো ক্রস মাল্টিপ্লিকেশন লগ এক্স একে লগ এক্স সিক্সের সঙ্গে এটা তারপর লাইনে রেখে দিয়েছি ধরো লক্ষণ ছয়টা উপরে ঢোকালো পাওয়ারে লগ বাদ চলে গেলো দুদিকের থেকে যেমন উভয় দিকে আমরা লগ গুণ করতে পারি যে কোনো সময় তেমনি উভয় দিকে লগ বাদ দিয়ে দিতে পারি তাহলে এক সমান এটা রইল আর টু দি পাওয়ার সিক্স মানে হয়ে গেল বাস এটাই উত্তর পুরোটা চেক করো না একবার আশা করি জটিল লাগবে না একবার নিজেদের প্র্যাকটিসটা দরকার হবে এক দুবার এক দুবার নিজেরা প্র্যাকটিস করে নেবে এটা তাহলেই অসুবিধাটা থাকবে না কোনো চলে আসছে আমরা পরের প্রশ্ন এগারো প্রশ্ন তার আগে
जोक्स हो जाएगा एक छोट एक व्यक्ति दोकान सामने गए दोकने गए बोल जे खबर टेबिले बसे बोलें जे दादा देखी ओगलो कत कर मिस्टीगुलो कत दाम आगे 5 টাকা अच्छा ठीक है ठीक है আমাকে 10টা দিয়ে দিন হ্যাঁ ওই ওই মিষ্টিগুলো আমাকে আরো 15টা দিয়ে দিন হ্যাঁ ঝড়টা শুরু হওয়ার আগে তাড়াতাড়ি করে আমাকে দিয়ে দিন তাহলে ঠিক আছে ভালো জিনিস এরপরে তাড়াতাড়ি করে তিনি খাচ্ছেন খাওয়ার পর আবার দাদা ওইগুলো আমাকে আরো কিছু এনে দিন ঝড়টা শুরু হওয়ার আগে তাড়াতাড়ি করে আমাকে আরো কিছু দিয়ে দিন এখন 2-3 বার যেই কোনো কিছু চাইছে সেই বলছে যে ঝড়টা শুরু হওয়ার আগে তাড়াতাড়ি করে আমাকে এনে দিন আরো কিছু ওইগুলো দিয়ে দিন আমাকে ঝড়া সুরার আগে আর একটু খেয়ে নিই এইভাবে চলছে আর কি তাদের গল্প এখন দোকানের যে মালিক সে 2-3 বার গল্পটা শুনলো কথাটা যে ঝগড়া শুরু হওয়ার আগে তাড়াতাড়ি করে আপনি আমাকে দিয়ে দিন দোকানের মালিক যে সেও চিন্তায় পড়ে গেল যারা কর্মচারী তারাও চিন্তায় পড়ে গেল তারাও বাইরে এদিক ওদিকে দেখছে কি হলো কিসের ঝগড়া এখন প্রায় প্রায় খাবার শেষ তারপরে মালিক ভয় ভয়ে এসেছে কাছে দোকানে বলছে আচ্ছা দাদা আপনি যে বারবার বলছিলেন যে ঝগড়া শুরু হওয়ার আগে দিয়ে দিন আমাকে কিসের ঝগড়া বাইরে তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না কিসের ঝগড়া তখন বলছে হে দাদা আমার পকেটে পয়সা নাই তো তাই আর কি বলছিলাম বাস হয়ে গেল ঝগড়া শুরু চলে আসে আমার অঙ্কে প্রথম প্রশ্নে আসছি 11 প্রশ্ন প্রথম নয় ভুল শুনলে দেখাই যে 10 এর নিদান লগ 2 এর মান 1-এর 4 আর 1-এর 3-এর মধ্যে অবস্থিত ছোট্ট অঙ্ক কিন্তু একটু মনে রাখার কথা আছে প্রথম লাইনটা একটু মনে রাখার আছে বাকি সিম্পলি নেমে যাবে সেটা হচ্ছে এরকম যে দেখো এখানে লসাগু এই 4 আর 3 আছে সরি হয় 4 আর 3 আছে আর এখানে বেসমেন্ট আছে 2 2 তো 2 এর কিউব আর 2 এর 4 কত কত পাচ্ছি আমরা একটু দেখে নিই 1-এর 4 আর 1-এর 3-এর মধ্যে বলেছে অবস্থিত হবে এর মানটা যাই বের হোক না কেন 2, 4, 6, 10, 12 যাই হোক না কেন 1-এর 3 আর 1-এর 4-এর মাঝে হবে এটা তোমাকে প্রমাণ করতে হবে যে এই দুজনের মাঝে শুরু করছি তাহলে বেসমেন্ট 2 এর কিউব আর 4 কত হচ্ছে 2 এর কিউব 2 দুগুণে 4 4 দুগুণে 8 আর 2 টু দি পাওয়ার 4 হলো 2 দুগুণে 4 4 দুগুণে 8 এর 16 16 তাহলে আর এর মাঝে আছে 10 আমি লিখতেই পারি 16 এর থেকে 16 ইজ গ্রেটার দেন 10 আর 10 ইজ গ্রেটার দেন 8 এইটা দিয়ে আমার অঙ্ক শুরু হচ্ছে যেহেতু অবশ্যই 16 থেকে 10 ছোট 10-এর থেকে 8 ছোট 8-এর থেকে 10 বড় 10-এর থেকে 16 বড় এটা স্বাভাবিক জিনিস আমরা জানি 16 আর নিলাম কেন ওইভাবে নিলাম আর কি এবারে তুমি এক কাজ করো এটাকে পাওয়ার করে দাও একে যদি পাওয়ার করো 2 টু দি পাওয়ার কত হচ্ছে 4 10 রেখে দাও আর 8টা কত হবে 2 টু দি পাওয়ার কিউব ঠিক আছে এবারে তুমি 3 দিকে লগ গুণ করে দাও 3টার সঙ্গে এত লগ 2 টু দি পাওয়ার 4 লগ 10 লগ 2 দেখে নাও কি করলাম আমি প্রত্যেকের সঙ্গে লগ নিদান 2 আমি গুণ করলাম এরও লগ নিদান 2 লগ নিদান 2 লগ নিদান 2 আমি তিনজনের সঙ্গেই গুণ করেছি আমরা জানি যে কোনো জিনিস তুমি যে কোনো সঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগ যা খুশি করতে পারো কিন্তু সবার সঙ্গে করতে হবে তাহলে ঠিকই আছে আমি লগ 2 লগ 2 লগ 2 সবার সঙ্গে করে দিলাম এরপর একে নিয়ে এসো সামনে 4 পা তো সামনে চলে আসে আর লগ 2 রইল এটা তো কিছুই আসবে না রেখে দাও আর 3 সামনে চলে আসবে এরপর 4 লগ 2 টু তো 1 হয়ে যায় এটা কিছু না রেখে দাও
थ्री टू टू वन हो जाए कारण आप जानी जे मिले गल वन मिले गल वन एत पे तुम जेटा पे लक्ष्य कर देखो लग निदान टेन बेस दुई ये तुम ये पे किन्तु उल्टो भावे आछे एखाने बेस आछे दुई एखाने बेस आछे टेन निदान आछे दस निदान आछे दुई तार बदले एटा उल्टो आछे एटा चार थेके बड़ो तीन थेके छोटो किन्तु एखाने एक चार एक तीन आछे तुम बुझते पारछो एई जायगाटा एटार संगे कि हबे एटा उल्टे जाबे। एबारे तोमादेर एकटा कथा बोली जदि এইটা থাকে তুমি চাইলে ওয়ান বাই যদি লিখো এটা হয়ে যায়। এটা সবসময়ের নিয়ম যে দুইয়ের নিদান তিনের লগ যদি থাকে তুমি যদি ওয়ান বাই করে দাও তাহলে নিদান আর বেস দুটো জায়গা চেঞ্জ হয়ে যায়, এ উপরে চলে যায় এ নিচে চলে যায় ওয়ান বাই করে দিলে। এটা ঠিক করে খেয়াল করো এটা ওয়ান বাই করে দিলে উল্টে যায় ওরা লেখা নাও আমরা কি করব। দেখেন এতটা পর্যন্ত ঠিক আছে আশা করে বুঝতে, এরপর আমরা উল্টিয়ে নিচ্ছি কথাটা। তাহলে আমি এটাকে উল্টাচ্ছি ওয়ান বাই ফোর হয়ে যাবে, এটাকে উল্টিয়ে নিচ্ছি ওয়ান বাই দেখেন আমি উল্টিয়ে দিলাম তিনটা সবই ওয়ান বাই করে দিলাম সব উল্টিয়ে দিলাম পরিবর্তন করে নিলাম ওয়ান বাই এটা এটা ওয়ান বাই এটাকে লিখেছি আর দেখো ওয়ান বাই এটা। এরপর এক চার আর ওয়ান বাই যদি হয় কী হয়েছে উল্টে যায় তাহলে আমরা কি করব ওয়ান বাই যখন আছে টুটা উপরে দশটা নিচে নিয়ে যাবে এবার লক্ষ্য করে দেখো এক চার এক তিনের মাঝে এটা বলেছে প্রমাণ করতে এখানে দেখো এক চার এক তিনের মাঝে হলো এর থেকে ছোট কিন্তু এর থেকে বড় বাস প্রমাণিত। আচ্ছা আমি একটু প্রথম থেকে বলে নিই কথাটা দেখে নাও একবার আমাকে বলেছে এর মানটা এক এক চার এক এক তিনের মধ্যে অবস্থিত হবে তো এখানে বেসমেন্টটা দুই আছে তাহলে আমি চার আর তিন দুইয়ের পাওয়ার কত হচ্ছে দেখে নিচ্ছি দুইয়ের কিউ হলো আট দুইয়ের টু দি পাওয়ার ফোর হলো ষোলো তাহলে আর আমাদের এখানে আছে দশ তাহলে আমি প্রথম যেটা তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে এই জায়গাটা এটা মনে রাখতে হবে। এখন ষোলোর থেকে দশ ছোট দশের থেকে আট ছোট আমি লিখতেই পারি এরপর এরপর ষোলোকে আমি টু টু দি পাওয়ার ফোর লিখতে পারি দশকে ছেড়ে দাও কারণ আছে আমাদের এখানে দশটা ওটাকে ভাঙার দরকার নেই ভাঙা যাবেও না আর আটকে টু টু দি পাওয়ার কিউব লিখতে পারি নিশ্চয়ই আদর পর্যন্ত ক্লিয়ার আছে তোমাদের। এরপর আমরা উভয় সকল দিকেই আমরা লগ টুকে গুণ করে দিলাম লগ টু এর সঙ্গে আর লগ টু এর সঙ্গে লগ টু এর সঙ্গে এরপর নিয়ম অনুযায়ী পাওয়ারটা সামনে চলে আসে ফোর সামনে চলে এলো এটা তো ধরো লক্ষণ এটা থ্রি সামনে চলে এলো এরপর লগ টু টু ওয়ান হয়ে গেল এটা ধরো লক্ষণ লগ থ্রি টু ওয়ান হয়ে গেল কারণ আমাদের চার এককে চার রইল তিন এককে তিন রইল আর একে জায়গা রইল। এরপর শেষ কাজ উল্টিয়ে দিচ্ছি সবাইকে উল্টিয়ে দিলাম উল্টে দাও পাল্টে যাবে তাহলে চারকে আমি উল্টিয়ে দিলাম একের চার তিনকে আমি উল্টিয়ে দিলাম একের তিন আর এটাও উল্টিয়ে দিলাম একের এটা। এবারে নিয়ম হচ্ছে কি যে এরা তো একের চার একের তিন হয়ে গেছে আর ওয়ান বাই যখনই তুমি করবে তখনই এটা বেসমেন্ট আর নিদান নিজেদের জায়গা চেঞ্জ করে নেয় তেমনি কেন যখন ওয়ান বাই করেছো এবার একে সোজা করে দাও তাহলে এটা জায়গাটা নিজেদের চেঞ্জ করে দিল চেঞ্জ যখন করে দিল আমার দরকার ছিল যেটা সেটাই এই এবং এর মাঝে এটা এই এবং এর মাঝে এটা হয়ে গেল প্রমাণিত হয়ে গেল ব্যাস শেষ হয়ে গেল এগারো পর্যন্ত শেষ হয়ে গেলো এবার এবার পরের দিন আমরা পরের ভিডিওতে ছোটো প্রশ্নগুলো করবো এতটা পর্যন্ত ভালো করে প্র্যাকটিস করে নাও গুড ডে।